আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ইনশাল্লাহ। তো এই দেখেন, আজ কোলেক্স মেশিন 6 টন এই মেশিনটা কাজ করার জন্য আসছে। এইখানে এইখানে লিক ঠিক করার জন্য, আর হলো গ্যাস দেওয়ার জন্য। এভাবে সেন্ট্রাল বড় মেশিন 5 টন 6 টন 10 টন মেশিনের কাজ করি আমরা ইনশাল্লাহ। আপনাদের জানা থাকলে বা আপনাদের কুয়েতির বাসায় এই ধরনের বড় মেশিনে কোনো সমস্যা হলে আমাদেরকে ফোন দেবেন ইনশাল্লাহ। ফোন দিলে গিয়ে ঠিক করে আসবো। আর বিশেষ করে এখন যে সমস্যাটা চলছে, করোনা তো মানুষের মাথা নষ্ট করে দিয়েছে। প্রত্যেক দিন বাড়তেছে। কুয়েতে গত পরশু দিন 160, এরপরে কালকেও এরকম 1-2 জন করে বাড়ছে, আজকেও এরকম অবস্থা। তো সবাই আল্লাহর কাছে দোয়া করবেন। আমরা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ এই সমস্যাটা যেন খুব তাড়াতাড়ি বিদায় হয়, যাতে আমরা স্বাভাবিকভাবে চলাচল করতে পারি। এখন মনে করেন 5টা থেকে 4টে পর্যন্ত লকডাউন আছে, দিনে কয়েক ঘন্টা কাজ করতে পারি। এরপরে হুমকি আসতেছে, নতুন কানুন দেবে যে 24 ঘন্টা লকডাউন। 24 ঘন্টা লকডাউন হলে তো আমাদের একদম কাজ কাম বন্ধ হয়ে যাবে, ঘর থেকে বেরোনো বন্ধ হয়ে যাবে। আর এমন এক সিচুয়েশান চলতেছে, যদি কারোর কোনো কারণে, ঠান্ডাজনিত কারণে যদি সর্দি জ্বর হয়, তার আর উপায় নেই। ওই পুরা বিল্ডিং লকডাউন করে দিচ্ছে। তাহলে কেমন সে আত্মীয় হোক, ভাই হোক, বন্ধু হোক, কোনো আত্মীয়তা নাই এখন। এমন একটা সিচুয়েশান চলতেছে। কিয়ামত কাছাকাছি চলে আসছে। দেখ, সবাই আল্লাহর কাছে দোয়া করবো যাতে এই ভাইরাসের সমস্যাটা তাড়াতাড়ি চলে যায়, আমরা স্বাভাবিকভাবে কাজকাম করতে পারি। সবাই নামাজ শেষে প্রত্যেক দিন ফরজ নামাজের পরে দোয়া করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারসি ওয়াল জুনুন ওয়াল জুজামি ওয়া মিন সাইয়িল আসকাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, ভালো থাকেন সবাই। আজ পবিত্র মাগরিব নামাজের দাওয়াত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।